গুড মর্নিং বন্ধুরা। একটা ঝলক দেখাচ্ছি যে আমাদের সারাটা দিন কেমন কাটে, যেমন ক্রেশে কাটে, আবার আমরা একটু বাইরেও বেরোই, আবার বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটা ছোট্ট ঝলক দেখালাম। বাচ্চাদের স্নান করানো, এই বাচ্চাটাকে জাস্ট স্নান করানো হয়েছে, করিয়ে ওকে ড্রয়ার দিয়ে ওর হেয়ার্সগুলো শুকনো হয়েছে। আর চানের পরে ডগসরা একটু লেজি হয়ে যায়, বিকজ ওদের ভীষণই ভালো লাগে স্নানের পর, তাই ও একটু লেজি হয়ে বসে আছে। পায়েল ওকে আদর করে দিচ্ছে, বিকজ পায়েলই ওকে স্নান করিয়েছিল। ওদের ভীষণ ভালো লাগে ডগসের যদি একটু ভালো করে শ্যাম্পু বাদ দেওয়া হয়, দে রিয়েলি লাভ ইট। আর তারপর ওদের শরীরে এতটা একটা আরাম চলে আসে যে ওদের ভীষণ ভালো লাগে। ও মা, কি সুন্দর খেয়ে নিচ্ছে তো। ও নিজে থেকে খাবে না বাবা আজকে? আজকে একটু খাইয়ে দিতে হয়। ও মা, কি সুন্দর আমার মেয়েটা খাচ্ছে তো। ইনি হচ্ছে টেনি, একটা ছোট্ট পাপি। কি সুন্দর খাচ্ছে, সেটাই আর কি ভিডিওটা করা, বিকজ ইনিশিয়ালি ও একদমই খেতে চাইছিল না, নতুন জায়গা, একটু নার্ভাস ছিল। এখন বেশ সুন্দর খাচ্ছে, কি মিষ্টি লাগছে দেখতে আমাদের ছোট্ট টেনিকে। আমাদের ক্রেশের জানলায় বোগেনভালিয়ার গাছ গাছ আমি ভীষণই ভালোবাসি, তাই একটু দেখালাম কি সুন্দর গাছটা হয়েছে। This is cute little less than 2 months Indian baby has come in my creche. Name is Babuji. Her parents have rescued his parents have rescued him and given a loving home. Very cute, very small, very small. I don't know how he was left on the street alone, but I'm happy he got loving parents who are caring, and he is in a creche. I hope he adjusts well and he grows up in my creche only. From time to time his parents will be dropping him, so he will become very friendly with other babies of my creche. Many creche, they don't keep Indian babies in their creche. He has also been denied by other creche, but we keep all babies. As I said, we never discriminate. So this is Babuji. We'll be updating more on Babuji gradually. He's going to stay for 6 days.